আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে চমৎকার ডিজাইনের এক সিট সোফা সিট আনলাম আপনার টু একটি হচ্ছে ওয়ান সেটটি টোটাল হচ্ছে 5 সিটের আপনার একটি সোফা সেট লয়ে আসলাম। আপনি এই সোফা সেটটি হচ্ছে আপনার একবারে আনকমন ডিজাইনের সোফা সেটটি, যারা যদি ডিজাইনটি যদি পছন্দ হয়ে থাকে যে কোনো দোকানে বানাইতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন আপনারা। অবশ্যই আমাদের ফেসবুক পেজটারও যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।